নমস্কার ফ্রেন্ডস, সিনেমাটিক প্যাশন বেঙ্গলি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটি আমি ক্রিয়েট করেছি সম্পূর্ণ বাংলায় সিনেমাটোগ্রাফি শেখার জন্য। সিনেমাটোগ্রাফি মানে যে শুধুমাত্র সিনেমাই তা নয়। সিনেমাটোগ্রাফি কথাটার আক্ষরিক মানে হচ্ছে চলচ্চিত্র আয়ন। আপনি ভিডিও বা ছোটোখাটো যাই ইউটিউবের জন্যে কিংবা বানান না কেন, ওয়েডিং ভিডিও হোক, সেটা যাই হোক, তার জন্যে আপনাকে এই সিনেমাটোগ্রাফিটা জানতে হবে। এর মধ্যে পড়ছে লাইট, ক্যামেরা, সাউন্ড সব কিছু। তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ফলি সাউন্ড। এই ছোট ছোট ফলি সাউন্ডগুলো লাগানোর ফলে আপনার ভিডিও একটা অন্য মাত্রা পাবে। তো সিনেমা কিংবা ভিডিও আপনি যেটাই বানান, তার জন্যে যেটা অত্যন্ত জরুরি ছবি ছাড়া, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড। ব্যাকগ্রাউন্ড সাউন্ড দু রকমের হয়, একটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল সাউন্ড আর একটা হচ্ছে ফলি সাউন্ড বা ডাবিং সাউন্ড। আমরা আজকে এই দ্বিতীয় নম্বর সাউন্ডটা নিয়ে আলোচনা করব এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই ফলি সাউন্ডগুলো অবশ্যই ডাউনলোড করে নিতে পারবেন। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট ফলি সাউন্ড আমি এই ডেসক্রিপশন বক্সকে দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এবং পাসওয়ার্ড কালেক্ট করার জন্য পুরো ভিডিওটা দেখুন। ভিডিওর মধ্যে থাকবে পাসওয়ার্ড এবং আপনারা ডাউনলোড করে নিন এই ফলি সাউন্ডগুলো, যেগুলো আপনাদের ভিডিও তৈরি করতে প্রচণ্ডভাবে সাহায্য করবে।